আসসালামু আলাইকুম বন্ধুরা, আশা করি সবাই ভালো আছেন। আমি আজকে আপনাদের দেখাবো বয়া M1 এই মাইক্রোফোনটি আনবক্সিং করে। সো ফ্রেন্ডস, চলুন ভিডিওটি শুরু করা যাক। ভিডিওটি শুরু করার আগে ফ্রেন্ডস, আপনাদের কাছে একটি রিকোয়েস্ট, আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন এবং পাশে থাকা নোটিফিকেশন বেল আইকনটি ক্লিক করে দেবেন, যাতে আমার নতুন নতুন ভিডিও আরও আপনারা পেতে পারেন। যারা অলরেডি সাবস্ক্রাইব করেছেন তাহলে তাদের অসংখ্য ধন্যবাদ। থ্যাংক ইউ। সো বন্ধুরা, এই হলো আমার বয়া M1 মাইক্রোফোন। সো এটা চলুন এখন আনবক্সিং করি। এটার মধ্যে দেখতে পাচ্ছেন আপনারা সুন্দর একটি ব্যাগ দিয়ে দিচ্ছে বয়া। এখানে কিছু পেপারস আছে, এটা নোটিস, আর এখানে এটা কিভাবে ইউজ করতে হয় সেটা বলে দিয়েছে ওনারা, আমরা সাইড করে রাখলাম। সো ফ্রেন্ডস, এই হলো আমাদের বয়া M1 মাইক্রোফোন। এটার ভিতরে একটা দেখতে পাচ্ছেন, এগুলো মনে হয় ফোম। এইটা হলো বয়া মাইক্রোফোনের সুন্দর একটি ব্যাগ। সেট করলাম। এটা হলো ব্যাটারি, এটা হলো ক্লিপ, আর এটা হলো ফোম। আর এটা আপনারা যদি বড় বড় স্পিকার ওইখানে যদি আপনারা করতে চান, তাহলে এটা এই কেবলটা আপনারা ইউজ করতে পারেন। সো এই কেবলটি ইউজ করবেন কিভাবে, আপনারা যদি কোনো বড় বড় মাইকে ইউজ করেন তাহলে এটা আপনারা দিক দিয়ে দিয়ে তারপর আপনারা এটা প্লাগটি ইউজ করতে পারেন। সো আমি আমার মোবাইলের জন্য ইউজ করবো, তাই এটা আমার দরকার নেই। এই ফোমটা আপনারা এইভাবে লাগাবেন, আস্তে আস্তে লাগান যাতে ছিঁড়ে না যায়। আর সো ফ্রেন্ডস, দেখতে পাচ্ছেন এই হলো আমাদের বয়া মাইক্রোফোন M1। তার কিন্তু অনেক বড় দিচ্ছে, যদি আপনারা বড় করে এখানে নিতে চান তাহলে বড় করতে পারেন। এখানে দেখতে পাচ্ছেন আপনারা বয়ার লোগোটি দেওয়া আছে, অন অফ অফ স্মার্টফোন আর একটা ক্যামেরা। সো এটা আপনার শার্টের ভিতর দিয়ে নিয়ে এখানে ক্লিপ হিসেবে লাগিয়ে রাখবেন। এটা হলো ব্যাটারি, এটা খুলবেন আপনার এভাবে, মোটর দিলে খুলে যাবে। এখানে খোলার পর আপনার দেখতে পাচ্ছেন এখানে আপনার ছোট একটি ব্যাটারি রাখার জায়গা আছে। সো আপনার আমরা এখন ব্যাটারিটা লাগাবো এখানে। সো ফ্রেন্ডস, এই হলো আমাদের বয়া MI মাইক্রোফোন। এটা আপনারা ক্লিক হিসেবে শার্টের মধ্যে লাগাবেন।
এটা আপনারা খুলে নেবেন। সেটা আপনারা আপনাদের ফোনের আরেকটা স্মার্টফোন নিলাম। স্মার্টফোন নেওয়ার পর এখানে দেখতে পাচ্ছেন এখানে আপনার একটা কেবল আছে। এই কেবল দিয়ে আপনারা এখানে ঢুকে তারপর আপনারা কানেক্ট করবেন। এখন আমি যেভাবে কথা বলছি আমার কথা মনে হয় আপনারা ঠিকভাবে শুনতে পাচ্ছেন না বা ভালোভাবে বোঝা যাচ্ছে না। এখন আমরা M1 কানেক্ট করে শুনবো। সো ফ্রেন্ডস, আমি M1 মাইক্রোফোনটি লাগিয়ে দিচ্ছি মনে হয়। তো বন্ধুরা, এখন আমার Boya M1 মাইক্রোফোনটি কানেক্ট করেছি। এখন মনে হয় আপনাদের কাছে আমার ভয়েস ভালোই শোনা যাচ্ছে। সো ফ্রেন্ডস, যারা নতুন নতুন ইউটিউবার তাদের জন্য এই Boya M1 মাইক্রোফোনটি অনেক সুন্দর। আপনারা যদি নতুন ইউটিউবার হয়ে থাকেন তাহলে এই Boya M1 মাইক্রোফোনটি ইউজ করতে পারেন। এবং আমার ভিডিওটি যদি আপনাদের ভালো লাগে থাকে তাহলে লাইক করবেন একটি এবং কমেন্ট করবেন, যাতে আমি আমার নতুন নতুন আরো ভিডিও আপনাদের কাছে পৌঁছে দিতে পারি। সো বন্ধুরা, আমার ভিডিওটি আপনাদের দেখার জন্য অসংখ্য